নমস্কার বন্ধুরা, বং ইনফো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা একটি ডেলের কিবোর্ডের আনবক্সিং করব এবং দেখে নেব এই কিবোর্ডটি কেমন এবং আপনারা এই কিবোর্ডটি যদি ব্যবহার করেন আপনারা কোন কাজের জন্য কিবোর্ডটিকে ব্যবহার করতে পারবেন এবং এই কিবোর্ডটি আপনাদের কীরকম কমফোর্ট ফিল করবে কাজ করানোর সময়। তো চলুন দেখে নেওয়া যাক। আমি সরজিৎ, আপনারা দেখছেন বং ইনফো ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনি এখানে দেখতে পেয়ে যাচ্ছেন এখানে কিবোর্ডটি রাখা রয়েছে। এটি ডেলের তরফ থেকে আসছে একটি মাল্টিমিডিয়া কিবোর্ড এবং যেটির মডেল নাম্বার হলো KB216। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন মডেল নাম্বার, আর তার সাথে সাথে আপনি এখানে ছবিও দেখতে পেয়ে যাচ্ছেন এবং এটি একটি এরকম হোয়াইট একটি বাক্সের মধ্যে আসবে এবং তার সাথে সাথে উপরে আপনার এখানে ডেলের ব্র্যান্ডিংও দেখতে পেয়ে যাচ্ছেন এবং এটি একটি মাল্টিমিডিয়া কিবোর্ড। তো বাক্সের মধ্যে আর কি লেখা আছে দেখে নেওয়া যাক। তো এদিকেও লেখা রয়েছে ডেলের ব্র্যান্ডিং এবং তার সাথে মাল্টিমিডিয়া কিবোর্ড এবং তার সাথে সাথে এখানে কিছু ডিটেলস প্রোভাইড করা রয়েছে। এবং যদি আমরা এটার ব্যাক সাইডে দেখি, তো ব্যাক সাইডে আপনারা এখানে দেখতে পেয়ে যাচ্ছেন এখানে লেখা রয়েছে এটি চিকলেটস টাইপের ক্যাপসন কিবোর্ড এবং তার সাথে সাথে এটি লো প্রোফাইলের জন্য ইউজ করা হয়েছে। আপনি যদি কম বাজেটের মধ্যে থাকেন তাহলে আপনি যদি এই কিবোর্ডটি আপনি কেনেন তাহলে আপনাকে সেরকমই ফিল করবে যদি আপনি কোনো হাই এন্ড প্রোফাইল যদি আপনি কোনো কিবোর্ড কেনেন। তো এখানে আর এক্সট্রা কিছু দেখানো নেই। তো এখানেও আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন যে কিছু ডিটেলস লেখা রয়েছে, যেটি এখানে সম্ভবত চাইনিজ ভাষায় লেখা রয়েছে। তো স্বাভাবিকভাবে আমিও সেটা জানি না কি লেখা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এবং এখন এটিকে আমরা এখান থেকে সিলটিকে কেটে নেব এবং দেখে নেব যে এইটার মধ্যে কিবোর্ডটি কেমনভাবে রয়েছে। তো আপাতত আমরা এখান থেকে এটাকে কেটে নিচ্ছি। তো যদি এটাকে ওপেন করা হয় তাহলে আপনি দেখতে পাচ্ছেন এটি একটি ব্রাউন একটা বাক্সের মধ্যে আপনারা এটাকে আসবে এবং যদি এটাকে দেখা হয় তাহলে এর প্যাকেজিং খুবই ভালো এবং এই যে আপনি বাক্সটি দেখতে পাচ্ছেন বাক্সটি যথেষ্টই মোটা। সুতরাং এটি যখন আপনি কোনো জায়গা থেকে কিনবেন, যদি অনলাইনে কেনেন সেক্ষেত্রেও কোনো আপনার নষ্ট হয়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং বাক্সটির প্যাকেজিং খুবই ভালো। এখানে ডেলের ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন আপনারা এবং তার সাথে সাথে এখানে একটা কিবোর্ডের আপনারা সাইনও দেখতে পেয়ে যাচ্ছেন। তো চলুন এটাকে খুলে নেওয়া যাক। তো এই হলো ফার্স্ট কিবোর্ডটি। আপনি যখন ফার্স্ট লুক হিসাবে দেখছেন তো কিবোর্ডটি আপনাকে এরকম দেখতে লাগবে। তো আমি আপনাকে আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ডটি আপনাকে ফার্স্ট অবস্থায় এরকম দেখতে লাগবে। তো আপাতত কিবোর্ডটাকে সাইডে রাখা যাক আর দেখা যাক যে এর মধ্যে আপনারা কি কি পাচ্ছেন। তো কিবোর্ডটিকে যদি সাইডে রাখা যায় তাহলে আপনারা এর মধ্যে পেয়ে যাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড। আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন ডেলের এখানে অথরাইজড একটা স্ট্যাম্প দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড, যেটা 1 বছরের জন্য আপনারা এই কিবোর্ডটির যে কোনো রকমের কোনো সমস্যার জন্য আপনারা ডিরেক্টলি ডেলের সাথে যোগাযোগ করতে পারেন, ডেলের যে কোনো সার্ভিস সেন্টারে আপনি যোগাযোগ করতে পারেন। তো আর তাছাড়া আপনি এখানে পেয়ে যাচ্ছেন এটি ইউজার ম্যানুয়াল গাইড। আশা করি আপনাদের সবাই জানা যে কিবোর্ড কী করে ব্যবহার করতে হয় বা কী ব্যাপার কী করে প্লাগ ইন করতে হয়। তো যদি না জানা থাকে তাহলে আপনারা এখানে দেখতে পারেন আর কিছু সেফটি ইনফরমেশন, রেগুলেটরের কিছু ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। তো এছাড়া বক্সে আপনারা কিছুই পাবেন না। তো এবার এটিকে সাইডে রাখা যাক। তো এবার যদি আলোচনা করা হয় আমাদের মেন প্রোডাক্ট নিয়ে, সেটি হলো এই কিবোর্ডটি। তো কিবোর্ডটি প্লাস্টিক র্যাপের মধ্যে আসছে এবং যার আপনাকে প্রথমেই বললাম যে প্যাকিং খুবই ভালো ডেলের তরফ থেকে। তো আপাতত এটাকে খুলে নেওয়া যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিবোর্ডটি ফার্স্ট লুক হিসাবে আপনারা এরকম দেখতে পাবেন। কিবোর্ডটি এরকম দেখতে এবং এটি টোটাল ব্ল্যাক এবং তার সাথে সাথে আপনার যদি একটু সামনে থেকেও দেখানো যায় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু মাল্টিমিডিয়া কি রয়েছে। যেমন ধরুন এখানে আপনি সার্চ করতে পারবেন, এটা ডিরেক্ট টিপে আপনি কম্পিউটারে যে কোনো জিনিস সার্চ করতে পারবেন। তার সাথে সাথে আপনারা এখানে যদি কোনো গান শোনেন তাহলে সেটা আপনারা ফাস্ট ফরওয়ার্ড, ব্যাকওয়ার্ড অথবা স্টপ আপনি এখান থেকে করতে পারবেন। তো এটি টোটাল মাল্টিমিডিয়া কিবোর্ড এবং তার সাথে সাথে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন কিছু ব্রেক, পজ, কল, ক্যাপ, আপনারা যেরকম একটা নর্মাল কিবোর্ডে যেরকমই থাকে। তো যদি এর আলোচনা করে বিল্ড কোয়ালিটি নিয়ে, তো বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এটি হার্ড প্লাস্টিকের তৈরি এবং এখানে কোনো রকমের কোনো আপনারা ডুপ্লিকেট কিছু পাবেন না যেহেতু ডেলের তরফ থেকে আসছে। এবং কিবোর্ডটির যে কি ক্যাপসগুলো, সেই কি ক্যাপসগুলো খুব ভালো এবং খুব স্মুথ কি ক্যাপস। আমরা যদি এখানে টাইট করি তাহলে বুঝতে পারবেন খুবই স্মুথ কি ক্যাপস এবং আওয়াজটাও খুব ভালো। যেমন আপনাদের আমি আওয়াজটা শুনিয়ে দিচ্ছি।
তো আওয়াজটাও খুবই ভালো, এবং এটা হলো একটি ইউএসবি টাইপ কিবোর্ড। তো আপনারা ডিরেক্টলি আপনার কম্পিউটারের মধ্যে এটিকে ইউএসবি জ্যাকে লাগিয়ে আপনার কিবোর্ডটিকে ব্যবহার করতে পারবেন। এবং এর যে তারের লেন্থ আছে, তারের লেন্থও প্রায় 1.5 মিটারের কাছাকাছি। তো আপনাদের যদি কোনো অসুবিধা থাকে বা কোনো আপনার সিপিইউ যদি আপনার মনিটর তেমন একটু দূরে থাকে, সেক্ষেত্রেও কোনো সমস্যা এখানে হবে না। এবং এর যে তারের কোয়ালিটি আছে, তারের কোয়ালিটিও মোটামুটি ঠিকঠাকই, খুব ভালো নয়, কিন্তু আপনার যে টাকায় এই কিবোর্ডটি পাচ্ছেন সেই টাকার হিসাবে কিবোর্ডটির খুবই ভালো। তো আমার মতে আপনারা এই কিবোর্ডটিকে ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন। আর এখানে দুটো আপনার লেগ রাইজ দেওয়ার জন্য রয়েছে, আপনারা যদি চান তো লেগ রাইজ দুটোকে ইউজ করতে পারেন আপনার এই কিবোর্ডটিকে হালকা একটু উঠিয়ে ইউজ করার জন্য। তো এই হলো টোটাল কিবোর্ড। তো এই কিবোর্ডটি আমি কিনেছি অ্যামাজন থেকে। তো আমার এই কিবোর্ডটি টোটাল দাম পড়েছে 500 টাকা। তো আপনারা যদি অফলাইনে কেনেন তাহলে হয়তো আপনাদের 450 বা 470 কিংবা 80-র মধ্যে আপনারা এই কিবোর্ডটি পেয়ে যাবেন। তো আপনারা যদি চান যে কম দামের মধ্যে কোনো ভালো কিবোর্ড যদি শুধু আপনার টাইপ করার জন্য বা যদি আপনার প্রফেশনাল কাজের জন্য ব্যবহার করতে চান, তো আপনারা এই কিবোর্ডটি কিনতে পারেন। আমি আপনাদের ফুললি রেকমেন্ড করবো কিবোর্ডটি কেনার জন্য। কিন্তু আপনারা যদি কোনো হাই এন্ড গেম খেলেন অথবা কোনো গেমিং পারপাসের জন্য কিনতে চান, তাহলে এই কিবোর্ডটি আপনার জন্য নয়। তো আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।